আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। সকালে উঠে প্রথমেই খেয়ে নিলাম চা আর বিস্কিট, তারপরে চলে এলাম মা এখানে সবজি করছিল রান্নার জন্য। তো সেগুলো আমি দেখাচ্ছিলাম। মা আজকে রান্না করবে, আমি শুধু ভিডিও করব। আজকে স্পেশালি রান্না হবে হচ্ছে ইলিশ, তাই জন্য এখানে অনেকগুলো টমেটো কেটে নিয়েছিল, এখানে পেঁয়াজও অনেকগুলো কেটে নিয়েছিল। অনেক স্পেশালি করে রান্না করবে মা, তাই জন্য। তারপরে এখানে হাঁড়ি বের করে দিল, মা চাল দিয়েছিল আমি ধুতে যাব বলে। তো এখানে আমি ভোরে চলে এলাম চালটা ধুতে। এখানে দুটো হাঁড়িতে চাল ছিল, কারণ হচ্ছে আমাদের বাড়িতে লোক হয়েছিল কাজে, সেই জন্য অনেকগুলো রান্না করতে হবে, তাই জন্য দুটো হাঁড়িতেই চাল দিয়েছিল। তো একটা হাঁড়িতে এমনি নর্মাল চাল ছিল, একটাতে ছিল হচ্ছে সরু চাল, দেখতেই পাচ্ছ। তো চলো চালগুলোকে ধুয়ে নিই আমি। এইটা হচ্ছে আমাদের পুকুর। তারপরে ধুয়ে চলে এলাম উনানের কাছে। এসেই আমি প্রেসার কুকারটা নামিয়ে নিলাম। নিয়ে এখানে আমি আদা রসুনটা বেটে নিয়েছিলাম। আমি ফ্ল্যাশটা জ্বালাতে ভুলে গিয়েছিলাম, ফ্ল্যাশটা জ্বালিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে তারপরে মা চুলোটা জ্বালিয়ে দিল। এই যে জ্বালিয়ে দেওয়ার পরে মা দিয়ে দিল কড়াইতে তেল। এখানে হবে মাছ তরকা, ইলিশ না, এটা হচ্ছে সেই মাছটা তরকা হবে যেই মাছটা আমি নাম জানি না। তারপর পেঁয়াজ দিয়ে দিল, দিয়ে আলু দিয়ে দিল, দিয়ে নেড়ে চেড়ে নিল। তো এখানে মাছটাকে মাখিয়ে নিল ঝাল হলুদ লবণ দিয়ে। নেওয়ার পরে আলুটা একটু নেড়ে চেড়ে নিয়েই মাছটা দিয়ে দিল, দিয়ে একটু জল দিয়ে দিল। দেওয়ার পরে দিয়ে দিল ধনে পাতা, তারপর দিয়ে দিল টমেটো, দিয়ে ওটাকে গ্যাসে বসিয়ে দিয়েছিল। দিয়ে এবারে ইলিশের জন্য দরকার হচ্ছিল, স্পেশালি ইলিশ। তো আমি ইলিশ মাছ খাই না, তারপরেও ভালো লাগে দেখতে। তো মা এখানে আস্তে আস্তে ইলিশের জন্য তরকাটা রেডি করছিল, আলু দিয়েছিল, দিয়ে ঝাল আলু সব কিছু দিয়ে মাখিয়ে নিল। তো দেখো জাস্ট সাইজগুলো মাছের পিসগুলো দেখো কত বড় বড়। মাথাটা তো দেখেই বুঝতে পারছো মাছটা 1 কিলোর মাছ ছিল। কালকে রাতে মাছটা এনেছিল, আমি ভিডিও করতে পারিনি। তো কী আর করা যাবে, ভিডিও করতে পারিনি। তো তারপরে এখানে মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিল মা। দেওয়ার পরে এবার এটাকে কষানোর জন্য বসিয়ে দেবে। এবারে এটাকে ওই পারে বসিয়ে দিল। দেওয়ার পরে এই পারে বসিয়ে দিল আরেকটা হাঁড়ি। এখানে হবে মাংসর তরকা, পেঁয়াজ দিয়ে দিল, দিয়ে তারপরে সব কিছু দিতে হয়, দিয়ে দিল মা পরিমাণ মতো। মা সব কিছু পরিমাণ মতোই দিতে পারে। তারপর এখানে মাংসটা দিয়ে দিল। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দিল লাউ আর আলু, দিয়ে ওটাকে কষিয়ে নিল, নিয়ে নামিয়ে নিল। তো মা এখানে প্রথমে আমার দেখা নিল ভাতের হাঁড়িটা। তারপরে এখানে ছিল কড়াইতে মাছ, এটা খুব টেস্টি লাগছে। তারপর এখানে মাংসতে জিরে মরিচ দিতে ভুলে গিয়েছিল, আবারও দিয়ে দিল। তারপর আমি ভিডিও করে নিলাম। তো এখানে ছিল ওই যে স্পেশাল রান্নার ইলিশটা, খুব লবণীয় লাগছে। তারপর এখানে ছিল হচ্ছে পোনা মাছ পটল দিয়ে। তো আজকে এতটুকুই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।